প্রফেশনাল কোয়ালিটি, সব কাজে ব্যবহার করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের একদমই কম প্রাইজের মধ্যে অ্যাঙ্গেল গ্রাইন্ডার। আপনারা অবশ্যই আগের যে প্যাকেটটি দেখতে পেরেছেন সেটি ছিল 600 ওয়াটের অল মডেলের প্যাকেট, এখন এসেছে একদমই নিউ মডেলের প্যাকেট। তো আজকের ভিডিওতে আমরা এটি আনবক্সিং করে দেখাবো কি কি পরিবর্তন হয়েছে এই মেশিনে, এবং এর বর্তমান রেটটা যদি জানতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করে নেবেন, সেখানে বর্তমান রেটটি দেওয়া থাকবে। আর যারা আমাদের কাছ থেকে কিনতে চান অবশ্যই ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। সামনে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন একদমই নিউ মডেলের 600 ওয়াটের ক্রাউনের প্যাকেট। ক্রাউন 600 ওয়াটের অ্যাঙ্গেল গ্রাইন্ডার, যা দিয়ে আপনি খুব সহজে রড কাঠ যে কোনো কিছু কাটতে পারবেন। ব্লেড লাগিয়ে শুধু ব্লেড পরিবর্তন করতে হবে। 4 ইঞ্চি মেশিন, সুন্দর কালারের মধ্যে প্যাকেটটি করেছে। তো আগের যে প্যাকেটগুলো আপনারা দেখতে পেয়েছেন সেগুলো ছিল অল মডেলের, এবং মেশিনের কালারটা অন্যরকম। তো এখানে এক সেট অরিজিনাল কার্বনটা আগের মডেলেই, কোনো পরিবর্তন হয়নি। আর এখানে আছে চাবি এবং হাতল। আর এই হলো মেশিনটি, দেখতে পাচ্ছেন একটু সাদা কালারের মধ্যে, কালারটা পরিবর্তন হয়েছে। 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। তো এই হলো ক্রাউনের অ্যাঙ্গেল গ্রাইন্ডার 4 ইঞ্চি, ক্রাউন ব্র্যান্ডের CT13410 মডেলের। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে CT13410 মডেল, আর কোম্পানি মেরিটলিং ইন্টারন্যাশনাল এজি, যার হেড অফিস হচ্ছে সুইজারল্যান্ড। আর এখানে বিস্তারিত সবকিছু দেওয়া আছে। 600 ওয়াট, 11,000 RPM মিনিটে। তো আর কিছু বলার নাই। আর এটি ব্যাক সুইচ, আর সাথে যে হাতলটি দেওয়া আছে এগুলো আগেরই মতো। আর চাবিটা অত্যন্ত হেভি আছে নর্মালি গ্রাইন্ডিং মেশিন থেকে। তো ভিউয়ার্স, আগের মডেলটা আমরা দেখিয়ে দিয়েছি আপনাদের মাঝে। এটি হচ্ছে ক্রাউনের যে 600 ওয়াটের আগের অ্যাঙ্গেল গ্রাইন্ডার, যেগুলো আপনারা ব্যবহার করতেন সব সময়। আর বর্তমানে যেটি এসেছে সেটি হচ্ছে এই মডেল। তো দেখতে পাচ্ছেন কতটুকু পার্থক্য কালারের মধ্যে এবং প্যাকেটের মধ্যে। এটি হচ্ছে নিউ প্যাকেট আর এটি হচ্ছে অল মডেল প্যাকেট। তো আগে রেটটা কিছুটা কম ছিল, তো বর্তমানে যেহেতু সবকিছুর দাম বৃদ্ধি পেয়েছে, তাই অবশ্যই এর রেটটা আমরা ভিডিওতে না দিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে সঠিক রেটটা পেয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে চান, এখন কিন্তু এই প্যাকেটটা পাবেন না আপনারা। এই মাল বর্তমান সময় থেকে সবকিছু এই প্যাকেটের মাল আসবে। তো এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলার কিন্তু আপনার 2 থেকে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া স্পেয়ার পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই মেশিনগুলো ঠিক করাতে পারবেন। এই সামান্য যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, মেশিন ফেলে দিতে হবে না, সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা চাইলে ক্রাউনের এই মেশিনগুলো কিনতে পারেন, সব কাজে ব্যবহার করা যায়। তো এটি হচ্ছে প্রফেশনাল কোয়ালিটি, সব কাজে ব্যবহার করা যায়, 600 ওয়াট ক্রাউন ব্র্যান্ড। তো ভিউয়ার্স, ক্রাউনের মেশিনটা এখন আমি চালিয়ে দেখাবো আপনাদের মাঝে, এর শব্দটা কিরকম। অত্যন্ত সুন্দর শব্দ। নতুন প্যাকেটে এসেছে, একদম নতুন কালারের মধ্যে ক্রাউনের 600 ওয়াটের মালটি। আপনারা চাইলে নিয়ে টেস্ট করে দেখতে পারেন। আগের চেয়ে আশা করি কোয়ালিটি আরো ভালো হবে, যেহেতু এটি আপডেট করেছে।